হে এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই আনাদার ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। রান্নাঘর থেকেই ব্লগটা আজকে শুরু করলাম। যে কন্টেনারটা কিনেছিলাম খুব শখ করে, তার মধ্যে আপাতত আমি ধনেপাতা রেখেছি এবং ধনেপাতাগুলো খুব ফ্রেশ আছে। তো যাই হোক, দেখে ভালো লাগলো। আজকে ব্রেকফাস্টে করব হচ্ছে প্রোটিন সালাদ। তো তার জন্য ড্রেসিং লাগবে। তো ড্রেসিংয়ের জন্য এখানে লেবুর রস আর অরিগেনো মিক্স আপ করে রেখেছি, আর একটু অলিভ অয়েল। আর এখানে আমার ভুট্টাগুলো সেদ্ধ হয়ে গেছে, ভুট্টা মানে কাবলি চানাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর অলিভ অয়েল দিয়ে এটাকে আজকে একটু সটে করে আজকে সালাদটা রেডি করব। সবই এই প্ল্যাটফর্ম থেকেই শেখা, সেগুলো আমি রিক্রিয়েট করার চেষ্টা করি, এটুকুই আর কি। তো এখানে একটু বিট নুন দিলাম। নুনটা ভেবে চিনতে দিতে হবে, কারণ সেদ্ধ করার সময় অলরেডি আমি নুন দিয়েছি। আর বললে বিশ্বাস করবে কিনা জানি না, আজকে সালাদটা অসাম হয়েছিল খেতে। তো একটু সটে করে নিলাম, এর মধ্যে চিলি ফ্লেক্সও অ্যাড করা যায়, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। অরিগেনো এই জিনিসটা দিয়ে বাকি সব সবজি পছন্দ মতো এখানে অ্যাড করা যায়। আমি এখানে শুধু শসাই দিয়েছি, কারণ টমেটোর দাম আকাশ ছোঁয়া, টমেটো খাওয়াটা বিলাসিতা। যদিও আছে টমেটো, আমি আর ইউজ করলাম না। এর মধ্যে ক্যাপসিকাম আর শসা দিয়ে আজকে ব্রেকফাস্টটা রেডি করেছি। দারুণ খেতে হয়েছিল, এক কথায় অসাম। তো আজকে ওল মাখা একটু অন্যভাবে রেডি করব। এতদিন যেভাবে ওল মেখেছি আজকে সেভাবে করব না। ওলটাকে গরম গরমই ম্যাশ করে নেব, যাতে শক্ত না হয়। আর দেখো, কুমড়োটাকে কত চেষ্টা করছি ঠিক করে রাখার, কতটা কেটে কুটে সাইজ করে রেখেছি, কিন্তু জানি না কত দূর ঠিক থাকবে। ফ্রিজেও ঠিক থাকছে না। যাই হোক, এখানে এটাকে ম্যাশ করে নেব, নিয়ে রসুন ওতে অ্যাড করব, যার জন্য রসুনটাকে আমি কাঠখোলায় একটু শুকনো খোলায় যেকে বলে একটু পুড়িয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, মাছ ভেজে নেবো, কারণ মাছগুলো খুব একটা টেস্টি না। কালকে ঝোল করেছিলাম, খুব যে একেবারে আহামরি খেতে হয়েছিল একেবারেই হয়নি। তাই ভেবেছি যে মাছগুলো ভেজে ভেজেই খেয়ে নেব। আর এখানে এক গাদা চিংড়ি মাছ আছে, আজকে লাউ চিংড়ি বানাবো। আর ওল মাখাতে আজকে অ্যাড করেছি নারকোল কোড়া, লঙ্কা, ওদিকে আছে চিংড়ি মাছ ভেজে ওটাকে বেটেছি, আর এখানে অল্প একটু রসুন। আর বলে বিশ্বাস করবে না, এতটা আমার তেল গেছে, মোটামুটি একটা তরকারি এই তেল দিয়ে হয়ে যেত, যতটা না ওল মাখতে আমার তেল গেছে। কিন্তু ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, সেজন্য বলতে পারছি ওল মাখাটা খুব টেস্টি হয়েছিল, তবে একটু শুকনোর মধ্যে চলেছিল, মানে একটু শুকনো ভাবটা বেশি হয়েছিল। একটু লিকুইড হলে, মানে একটু পাতলা টাইপের হলে খেতে আরও টেস্টি হতো। বৃষ্টি পড়েছে, আর এই দৃশ্যটাকে আমার ক্যাপচার করতে খুব ভালো লাগে। ওই ঝিরঝির করে জল পড়বে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম একটু। মানে বৃষ্টি পড়লে না মনটা একটু মানে ছোটোবেলাকে ছোঁয়ার চেষ্টা করে। তো সেই চেষ্টাতেই ওই ঝড়ো ঝড়ো ঝরিছে, সেই একটুখানি অ্যাড করার চেষ্টা করলাম। আর আমার এরিকা পামের গাছগুলোতে, টিপগুলোতে জলের ফোঁটা সুন্দর করে হয়েছে। তা আমি খুব চেষ্টা করছি ওই জলের ফোঁটাটাকে ক্যাপচার করতে, কিন্তু পরবর্তীকালে আমি বুঝলাম যে এই সামান্য ফোনের ক্যামেরা দিয়ে ওই দৃশ্য আমি ক্যাপচার করতে পারবো না, তার জন্য ভালো ক্যামেরার দরকার। তো বৃথা চেষ্টা অনেকক্ষণ ধরে করলাম, আর তোমাদেরকেও বোর করে দিলাম। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। দেখো ফোঁটাগুলো কি সুন্দর লাগছে, সেই সৌন্দর্যটাই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। রান্না হয়ে গেছে, রান্না লাউ চিংড়ি আর ওল ভাতে, ওল মাখা যাকে বলে, আজকে এই দুটোই। এবার থেকে আমি প্ল্যানই করেছি যে আর বেশি রান্না বান্না করবো না। সন্ধ্যে থেকে শাড়িটা নিয়ে পরেছিলাম, তো মোটামুটি আজকে শাড়ির নিচটা পুরোটাই কমপ্লিট হয়ে গেল, মানে নিচের পার্টটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। নিচের পাড়ে আর কোনো কাজ আমার
বাকি নেই। এরপরে আঁচল অ্যান্ড দেন কোমর ধরতে হবে। তো নিচের পার্টটা হয়ে গেলে যে কোনো শাড়ির বাকি কাজ বেশিক্ষণ লাগে না, করে নেওয়া যাবে। আর এখানে চলছে আমার টিভি। সারা সন্ধেবেলা বসে বসে শাড়িটা সেলাই করলাম। অ্যাকচুয়ালি আজকে একটু বেরোবার ইচ্ছা ছিল মানে এক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল। তো যে সময়টা ট্রেনে করে যাওয়ার ছিল, তো যে সময়টা ট্রেনের টাইম ছিল সেই সময়টা এত মুষলধারে বৃষ্টি শুরু হলো যে আমি সেই গন্তব্যস্থলে পৌঁছাতে পারলাম না। মানে আমি বেরোইনি বাড়ির থেকে, বৃষ্টির মধ্যে ঠিক জল কাদা পেরিয়ে আমার যাওয়ার ইচ্ছাও ছিল না। আর আকাশটা ঠিক প্রেডিক্ট করা যাচ্ছিল না যে কতটা বৃষ্টি হবে, কি হবে না হবে। তো অনেক ভাবনা চিন্তা করে আমি আমার যে প্ল্যানটা ছিল সেটা ড্রপ করে দিলাম। নেক্সট সানডেতে আবার ট্রাই করব। আর যদি সময় হয় তো মাঝখানেও যেতে পারি। তো যাই হোক, যদিও ওটা একটা শোকের বাড়িতে যাব, সেখানে হয়তো আমি ভিডিও করতে পারবো না, কিন্তু প্ল্যানটা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শাড়িটা নিচটা কমপ্লিট হয়ে গেছে। এটা একটা বিরাট বড় চাপ থেকে আমি মুক্ত হলাম। বাকি ওপর পোর্শন আর আঁচলটা বিশেষ কাজ নেই, ওটা মানে আঁচলটা খুব একটা ভরা না, তো ওটা আলটিমেটলি হয়েই যাবে। নিচটা হয়ে যাওয়া মানে, যে কোনো শাড়ির নিচ কমপ্লিট হয়ে যাওয়া মানে ওপরটা ইজিলি হয়ে যাবে। তো লেটস হোপ বেটার। চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করার। যদিও পরে কোথাও যাব তা জানি না, কিন্তু হাতের কাজ তো, মানে হাতে ধরা একটা কাজ, সেটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দিতে হবে। কারণ নেক্সট আরও কিছু প্রজেক্ট আছে, সেগুলোতে হাত দেবো আস্তে আস্তে। তো যাই হোক, এসব করে টোরে এখন যাব রাতের ডিনার বানাতে, কারণ সকালে যা বানিয়েছিলাম সেটা দিয়ে এবেলা চলবে না। এখন দেখি কি করা যায়। রাতের ডিনারে বানাবো ডিম ভুর্জি, কিন্তু ডিম ভুর্জির সাথে আজকে একটু ফিউশন করব, কারণ একটা এক্সপেরিমেন্ট করতে চাইছি। ডিম আছে যথেষ্ট, কিন্তু ভাবলাম আজকে 2টো ডিম ইউজ করব আর আলু দিয়ে আজকে ডিম ভুজিটা বানাবো। এটা একটা এক্সপেরিমেন্ট এই জন্য করছি, কারণ যদি কোনো সময় ডিম কম থাকে তাহলে এইভাবেও করে যাতে খাওয়াতে পারি। তো যাই হোক, ডিম ভুজি আমার রেডি হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে শুধু ডিম দিয়ে করলে যে টেস্টটা আসে সেটা আলুর জন্য কিছুটা মার খেয়ে যায়। এমনিতে ভালোই হয়েছিল, মানে অন্য সময় মানে অসুবিধার সময় চালিয়ে নেওয়া যেতে পারে। সব কিছুতে ফিউশন হতে পারে, তো ডিম ভুজিতে ফিউশন কেন হবে না? এক্সপেরিমেন্ট করলেই হয়। তো সেই এক্সপেরিমেন্ট করে দিলাম ডিম ভুজির সাথে। তো নতুন একটা ভুজি তৈরি হয়ে গেল। সবই সেম আছে মশলা, শুধু আলুটা অ্যাড হয়েছে। তো যাই হোক, আমার রাতের একটা তরকারি, যেটা আমার খুব হেডেক লাগে, সেটা রেডি হয়ে গেছে। এখানে আটাও মেখে ফেলেছি। এবার গরম গরম শুধু রুটিটা করব। আটাটা একটু রেস্টে দেবো 10 মিনিটের জন্য। এখানে মিস্টার মুখার্জির ভাত হয়ে গেছে, উনি আবার ভাত খাবেন। তো যাই হোক, রাতের ডিনার নিয়ে বসেছি। আজকে ডিনারে অনেক কিছু আছে। ডিম ভুজি আছে, 2খানা রুটি আছে, ওল মাখা, লেফট ওভার, মাছ ভাজা যেটা সকালে করেছিলাম সেটা খেতে ভুলে গেছিলাম, তো সেটা নিয়ে বসেছি। আর এক বাটি আছে লাউ চিংড়ির তরকারি, কারণ আমি চাইছি না যে কিছু লেফট ওভার বেঁচে থাকুক আবার তাকে আমি নিয়ে ফ্রিজিং করি। ওই কাজটা বাঁচার জন্য খেয়ে নিলাম। এখন বাজে প্রায় রাত্রি 10:30টার মতো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এডিট করতেও তো সময় লাগবে, এখন বসবো এডিট করতে। তাহলে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। ভালো লেগে থাকলে, ব্লগটার কিছু অংশ যদি ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে, একটা লাইক অবশ্যই করো, কারণ একটা ব্লগকে সুন্দর করে রেডি করতে অনেকটা লেবার এর পেছনে যায়। তো একটা লাইক, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট একটা সুন্দর ব্লগে। টিল দেন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অ্যান্ড stay tuned with my channel.